আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব সর্দি কাশি ও ফ্লু থেকে নিজেকে সুরক্ষিত রাখার উপায়। বিশেষ করে বর্ষার সময় সর্দি কাশি ও ফ্লু থেকে নিজেকে সুরক্ষিত রাখুন। উপকরণ: দুধ 1 গ্লাস তথা 200 মিলি, হলুদ হাফ চা চামচ, গোলমরিচ 1 চিমটি, মধু 1 চা চামচ। প্রক্রিয়া হচ্ছে: 1 গ্লাস গরম দুধ নিন, তাতে আধা চা চামচ হলুদ গুঁড়া এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়া যোগ করুন। ভালো করে নাড়ুন। স্বাদ বাড়াতে এতে 1 চা চামচ মধু মিশিয়ে নিতে পারেন। ঘুমাতে যাওয়ার আগে এটি সেবন করুন, তাহলে আশা করা যায় আপনার সর্দি কাশি ও ফ্লু থেকে আপনি নিজেকে সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার একটি বিষয়। আমাদের অনেকেরই সর্দি হয়, কাশি হয় ও ফ্লু হয়। সর্দি কাশি লেগেই থাকে অনেকেরই, বর্ষার সময় আরও বেশি হয়। তাই সর্দি কাশি ও ফ্লু থেকে যদি নিজেকে সুরক্ষিত রাখতে চান, তাহলে আপনি এই প্রক্রিয়াটা আপনার নিজের বাসায় তৈরি করে আপনি খেতে পারেন। এটা খেতে পারলে আশা করা যায় আপনার সর্দি কাশি ও ফ্লু থেকে আপনি নিজেকে অনেক সুন্দর সেফ রাখতে পারবেন ইনশাআল্লাহ। বিশেষ দ্রষ্টব্য: ডায়াবেটিস রোগীদের মধু না খাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা দুধের পরিবর্তে জল ব্যবহার করতে পারেন। যাদের ল্যাকটোজ ইনটলারেন্স আছে তারা দুধের পরিবর্তে আপনারা পানি ব্যবহার করবেন। যেহেতু ডায়াবেটিস রোগীদের জন্য মধু খাওয়া নিষেধ, তারা আপনারা মধু না দিয়ে বাকি উপকরণগুলো দিয়ে খেতে পারবেন। তারা 1 গ্লাস দুধের পরিবর্তে পানি নেবেন, তাতে আধা চা চামচ হলুদ গুঁড়া নেবেন এবং 1 চিমটি গোলমরিচের গুঁড়া নেবেন। নিয়ে ভালো করে নাড়বেন। নেড়ে আপনারা সুন্দরভাবে খেতে পারবেন। সর্দি কাশি অবশ্যই উপশম হবে ইনশাআল্লাহ। পরে যেটা আমরা বললাম এটা শুধু ডায়াবেটিস রোগীদের জন্য। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।